হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমরা যাচ্ছি রথের মেলায়। ভেবো না যে আমি চুল ছেড়ে যাব, এত গরমে চুলটা বেঁধেই যাব। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর টুনুর জন্য একটু ভালোভাবে পোজও দিতে পারছি না, দেখো আমাকে ঠেলে ঠেলে সরিয়ে দিচ্ছে। তারপর আমার পাউরুটি আর ডিম টোস্ট করে দিল, ওটা খেয়ে নিলাম, হেভি টেস্টি হয়েছিল। তো চলো এবার বেরোনো যাক। তো এই দেখো রথের মেলার গেট। আগে আমরা ঠাকুরের দর্শন করে নিই, ঠাকুরকে সবাই প্রণাম করে নাও। তো আমি আর অনুরূপা মিলে টুকটুক করে মেলায় ঢুকে পড়লাম। আর মেলায় দেখো কত ভিড়, আমরা বেশিক্ষণ থাকিনি, কিছু খাইও নি, মেলার ভেতরে গিয়ে ঘুরলাম, বাচ্চাদের রাইডগুলো দেখলাম, বেশ ভালো লাগলো। সবাই খুব আনন্দের সাথে সব চড়ছে, কিন্তু আমার চড়তে একদম ভাল লাগে না। ওই দেখো কি সুন্দর প্লেন চড়ছে। তো সবাই ক্যামেরার সামনে আসলে কেন যে এরকম ভয় পালায় আমি বুঝি না। তো আমরা ফুড সিটিতে চলে আসলাম। ফুড সিটিতে এসে অর্ডার দেওয়া হয়েছিল গ্রেভি চাউমিন আর চিকেন চাউমিন। গ্রেভি চাউমিনটা দেখতে কেমন একটা জঘন্য ছিল, খেতেও জঘন্য ছিল, হয়তো আমি খাইনি, যারা খেয়েছে তারা বললো, কিন্তু আমাদের চাউমিনটা খুব টেস্টি ছিল। তারপর বাড়ি এসে গেলাম টুনুর জন্য চিপস নিয়ে, টুনু তো খুব খুশি। এখানে ভিডিওটা শেষ করছি, টাটা।